ব্যস্ত শহরে তোমার কথা বারবারই মনে পড়ে। হ্যালো এভরিওয়ান, সকাল সকাল আমি যেতেছিলাম দোকানে, কারণ ঘরে কিছু খাইবার ছিল না। রিসেন্টলি আমার শরীরটা অনেক খারাপ, প্রচন্ড পরিমাণ ঠান্ডা লাগছে। দোকানে গিয়ে ঝটপট জিনিসপত্র নিয়ে আয়া পড়লাম বাড়িতে, বসাই দিলাম চা, আর চা খেয়ে সেরা আমি লাগিয়ে পড়লাম কাজে। আজকে তো ছুটির দিন, তার লেগে সকাল সকাল কাজ সেরা স্নান সেরে নিয়েছিলাম, দেন বয়ে পড়লাম একটু স্কিন কেয়ার করতে। রিসেন্টলি আমি ইউজ করতেছি প্লিক্সের প্রোডাক্ট। সব কাজের পাশাপাশি নিজের স্কিন কেয়ারটারেও কিন্তু রুটিনের মধ্যে রাখা দরকার। দেন দুপুরের লাঞ্চটা কমপ্লিট করলাম। একটা কথা কি জানো, আজকে না আমি আমার মারে খুব মিস করতেছি, জানি না কে রে, বাট সন্ধ্যাবেলা রেডি হয়ে একটু বাইরেও পড়লাম শপিং, বিকজ আমার অনেক কিছু কিনতে লাগবে, স্পেশালি কিনতে লাগবো শু। এখানে হাসার পিছনে কিন্তু একটা রিজন আছে, মানে আমার পা গুলি এত ছোট্ট, যেই দোকানে যাইতেছি শু খুঁজে আর পাইতেছি। দেন ফাইনালি এত খুঁজাখুঁজির পরে শু লইলাম, তারপর আয় পড়লাম কাকুর দোকানে। এখন সবকিছু শেষ, এখন যামুগা বাড়িতে। দ্যাটস ইট ফর টুডে, বাই।